মেঘলা দিনে ভীষণভাবে তোমায় মনে পড়ে। যখন তুমি কাছাকাছি থাকো তখন ভীষণই বিরক্ত লাগে মাঝে মাঝে, কিন্তু বিশ্বাস করো, যখন তুমি দূরে চলে যাও তখন বুঝতে পারি তুমি কি অদ্ভুতভাবে জড়িয়ে আছে এই সম্পর্কগুলি। একে অপরকে ছাড়া অচল প্রায় আমরা। এত সুন্দর একটা দিন, এত সুন্দর একটা আবহাওয়া, সেই দিনে কি সম্ভব আমার তোমাকে ছাড়া ভালো থাকা? জীবনের পরম পাওয়া যে তুমিই আমার ভালো লাগা, আমার ভালোবাসা, সব কিছুই যে ওখানে অন্তর্নিহিত আছে। মেঘলা দিনে আর কিচ্ছু চাই না। এক প্লেট খিচুড়ির পাশে আমার শুধু তোমাকেই চাই, তোমাকেই চাই। এই সময়টা আমার বেশ প্রিয়। এই বৃষ্টি, এই রোদ, এই হাওয়া, হুটহাট যেন আবহাওয়ার পরিবর্তন, বেশ ভালো লাগে। কিন্তু আমাদের চাহিদাগুলি কেমন যেন। যখন অনেক রোদ হয়, অনেক গরম, তখন মনে হয় কেন বৃষ্টি হচ্ছে না, ভাল লাগছে না, ভাল লাগছে না। আবার যখন টানা কয়েকদিন বৃষ্টি হয়, রাস্তাঘাটের অবস্থা খুবই পিচ্ছিল হয়ে যায়, তখন মনে হয় ইস, বৃষ্টি কেন থামছে না, একটু রোদ কেন আসছে না। কিন্তু তারপরও মেঘলা দিনটা কিন্তু আমাদের সবারই ভীষণ প্রিয়। মনের মাঝে একটা উড়ু উড়ু ভাব থাকে, একটা ষোড়শী ষোড়শী ভাব চলে আসে সবার ভিতর। এই ভালো লাগা কিন্তু অন্য কোনোভাবেই সম্ভব না। শুধুমাত্র প্রকৃতিই পারে আমাদের সেই রূপটা থেকে চেঞ্জ করে দিতে, প্রচণ্ড ভালো লাগায় আবিষ্ট করে রাখতে। সকাল থেকে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দমকা হাওয়ায় ঘুম ভেঙে যায়। তড়িঘড়ি করে উঠে দেখি এত ঝড়ো বাতাস, সাথে বৃষ্টি। কি অদ্ভুতভাবে মনটা যেন বিষণ্ণ হয়ে যায়। বৃষ্টির জন্য কি বিষণ্ণ হলো, নাকি পাশে তুমি নেই বলে? আমি অপার নয়নে তাকিয়ে আছি আর ভাবছি, জীবন কি, কেন এত জীবনের মায়া? এক মায়া, এক মোহ সারাক্ষণ যেন আবিষ্ট করে রেখেছে আমাদের। এত ভালো লাগা, এত অপার বিশ্বাস যেন সংসার ছাড়া আর কোথাও নেই। সংসার এমনই একটা মায়ার জগৎ, যেখানে ভালোবাসা, ভালো লাগা সব কিছুর ঊর্ধ্বে একটা বন্ধন। এই বন্ধন ছাড়া সাধ্য আমাদের কারো নেই। প্রতিটা সংসারে এমনভাবে আবদ্ধ থাকে প্রতিটা মানুষ, আমরা সেখানে একে অপরকে ছাড়া যেন অচল প্রায়। কেউ একজন না থাকলে মনে হয় শূন্যতায় ভর করে সেই সংসারে। ভাল লাগে না, ভাল লাগে না, এরকম একটা অনুভব হয়। তারপরও যেন চলছে জীবন। এটাই হয়তো জীবনের নিয়ম। মেঘলা দিনে ভীষণভাবে তোমায় মনে পড়ে। যখন তুমি কাছাকাছি থাকো তখন ভীষণই বিরক্ত লাগে মাঝে মাঝে, কিন্তু বিশ্বাস করো, যখন তুমি দূরে চলে যাও তখন বুঝতে পারি তুমি